আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলে এলাম আবারও গ্রামীণ পরিবেশে তৈরি একটি পিঠার রেসিপি নিয়ে। এই পিঠাকে অনেক অঞ্চলে ডাকে সেই পিঠা বা সেমাই পিঠা। আমাদের অঞ্চলে এটি সেই পিঠা নামেই পরিচিত। তো চলুন দেখে আসি এর তৈরি প্রণালী। প্রথমে খেজুর গুড়কে তরল করে নেওয়া হয়েছে। এরপর কিছু দুধ গরম করে রাখা হয়েছে। তারপর চালের গুঁড়িটাকে বল বল করে সেদ্ধ করে নেওয়া হবে। এই সেদ্ধ আটা দিয়েই তৈরি হবে সেমাই পিঠা। আটাটা সেদ্ধ হলে খুব সুন্দরভাবে হাত দিয়ে মথে নিতে হবে। এই পিঠা তৈরি করার জন্য গ্রামে ব্যবহার করা হয় কাঠের তৈরি একটি মেশিন। একজন এই পিঠা এটির গর্তের ভিতরে আটা দেয় আর একজন চাপ দেয়, তাহলেই সেমাই পিঠা নিচ থেকে বের হয়ে আসে। সেমাই পিঠা কিন্তু হয়ে যাচ্ছে। এই পিঠা আপনারা রোদে শুকিয়ে অনেক দিন সংগ্রহ করতে পারবেন। বানানোর প্রণালী কিন্তু খুব সুন্দর। পিঠা বানানো হয়ে গেলে এবার সেই গুড়ের পানি দিয়ে রান্না করে নেওয়া হবে। পিঠা সেদ্ধ হলে দেওয়া হচ্ছে দুধ। দুধ দেওয়ার পর আর কিছুক্ষণ রান্না করলেই পিঠা কিন্তু হয়ে যাবে। পিঠা কিন্তু রেডি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাকে সাপোর্ট করার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।